কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী প্রতিটি হরফে 10 নেকি আছে, আমলে জমা হয়। প্রতিটি হরফে 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। এমন বরকতময় মেলে সবারই দাওয়াই। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী কুরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। কুরআন এমন গ্রন্থ, পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খোলে। কুরআন বড় মধুময়, কলবে নূর জারি হয়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কুরআন মধুর বাণী এস.এম. নজরুল বলে, কুরআন আমার ঈমান, কুরআন জীবন বিধান। এস.এম. নজরুল বলে, কুরআন আমার ঈমান, কুরআন জীবন বিধান। এই কুরআনের খেলাফি যে চলবে সে পাপী, সে হবে নাফরমান। বেবি নাজনীন বলে যাই, কুরআন রাখো না সিনাই। কুরআন মধুর বাণী আমি যখনই শুনি, কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কুরআন মধুর বাণী।